বন্ধুরা, আজ আমি তোমাদেরকে বড় বানরের গল্প শোনাব। একটা ভয়ঙ্কর জঙ্গলে বিশাল আকৃতির একটা বানর বাস করত। সেই বানরটার সাথে ছোট্ট একটি ছেলের বন্ধুত্ব তৈরি হয়। আর সেই বন্ধুত্বটা কিভাবে তৈরি হয় সেই গল্পই আজ আমি তোমাদের শোনাবো। এক সবুজ জঙ্গলে ঘেরা একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামের ছোট্ট একটি ছেলে, নাম তার টিমি। টিমি জঙ্গল খুব পছন্দ করত। জঙ্গল নিয়ে তার কৌতূহলের কোনো শেষ নেই। ছোটবেলায় টিমি তার মা বাবার থেকে একটি গল্প শুনত। টিমি একজন কৌতূহলী এবং দুঃসাহসী শিশু ছিল। চারপাশের প্রাকৃতিক বিস্ময়গুলি অন্বেষণ করতে পছন্দ করত। তিনি একটি কিংবদন্তি বড় বানরের গল্প শুনেছিল, যেটি জঙ্গলের গভীরে বাস করত এবং সে রহস্য উদ্ঘাটনের তাগিদে প্রতিহত করতে পারেনি। টিমির বাবা মা তার অতীপ্ত কৌতূহল সম্পর্কে সচেতন। প্রায়শই তাকে জঙ্গলে অনেক দূরে যাওয়ার বিপদ সম্পর্কে সতর্ক করত। কিন্তু টিমির মন তো জঙ্গলেই পড়ে থাকত, সেই বানরকে দেখার অপেক্ষায়। যাই হোক, বড় বানরের গল্প টিমিকে মুগ্ধ করেছিল এবং সে সাহসিকতার আহ্বানকে প্রতিহত করতে পারেনি। টিমি সিদ্ধান্ত নিল সে জঙ্গলে সেই বানরকে দেখতে যাবে। কিন্তু কিভাবে যাবে? সে তো পথ চেনে না। টিমি সেই বানরের মুখোমুখি হওয়ার জন্য দৃঢ় প্রত্যয় তার মনে থাকত। হঠাৎ একদিন টিমি বাড়ি থেকে রওনা দিল জঙ্গলের দিকে। তার সাথে একটি জলের বোতল এবং একটি মানচিত্র ভরা একটি ছোট্ট ব্যাকপ্যাক দিয়ে সজ্জিত। টিমি একটি রৌদ্রোজ্জ্বল সকালে তার অভিযান শুরু করলো। সে ঘূর্ণয়মান পথ অনুসরণ করছিল, যা তাকে জঙ্গলের ঘন পাতায় দিয়ে নিয়ে গিয়েছিল। পাখির কিচিরমিচির, চারিদিকে কত পশু পাখির ডাক আর পাতার ঝরঝর শব্দ তাকে ঘিরে ধরে, প্রত্যাশার পরিবেশ তৈরি করে। টিমি জঙ্গলের আরো গভীরে যাওয়ার সময় দেখতে পায় বানরের দল এক গাছ থেকে অন্য গাছে যাচ্ছে। টিমি কিছুটা ভয়ও পাচ্ছে। টিমি ভয় পেলেও মনের ভিতর যে বড় বানরকে দেখার আকাঙ্ক্ষা, সেটি তাকে আর থামাতে পারেনি। দুষ্ট বানরগুলো এক গাছ থেকে এক গাছে যাচ্ছে আর তিমিকে ভয় দেখাচ্ছে, জঙ্গলের ভিতরে যেও না। কিন্তু তিমি, সে তো থাকবার নয়, সে জঙ্গলের ভিতরে যাবেই। কিছুটা ভয় পেলেও তার উত্তেজনা তাকে বাধা দিতে পারেনি। ঘন্টার পর ঘন্টা তিমি জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছে। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এমন সময় গাছপালা দিয়ে লুকানো একটি প্রাচীন ভাস্কর্য দেখতে পেল। তিনি এটি দেখতে পেয়ে কাছে গেল। কাছে গিয়ে দেখলো এটা বিশাল এক মন্দির, যা কয়েকশো বছর আগে ব্যবহার হতো, কিন্তু এখন সেখানে কেউ থাকে না। টিমির মনে প্রশ্ন আসলো, এটা এভাবে পড়ে আছে, কেউ তো জানে না
তিমি সতর্কতার সাথে মন্দিরে প্রবেশ করল। আতঙ্ক ও উত্তেজনার মিশ্রণ অনুভব করল। ভিতরে তিমি বড় বানানোর বিচিত্র প্রাচীন চিত্রকর্ম এবং খোদাই আবিষ্কার করেছিল। প্রতিটি দেওয়ালে দেওয়ালে সেই বড় বানরের ছবি আবিষ্কৃত করা হয়েছিল। তিমি সেখানে যেই বুঝতে পারল নিশ্চয় এখানে কেউ আছে। জঙ্গলের রক্ষক হিসাবে শ্রদ্ধা করত কিছু মানুষ সেই বানরকে। গল্পগুলি যখন সে শোনে তখন তার আরো মন ছুটে যায় বড় বানরকে দেখার জন্য। তার বিশাল আকার, প্রজ্ঞা এবং মৃদু প্রাকৃতির কথা বলছিল, যা তিমির সাথে গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিল। নতুন পাওয়া জ্ঞান ধারা উৎসাহিত তিমি তার যাত্রা অব্যাহত মন্দিরে রেখে যাওয়া ইঙ্গিতগুলি অনুসরণ করে সে বড় বানরকে খুঁজতে লাগলো। তিমি একটি দুর্দান্ত জলপ্রপাতের কাছে পৌঁছানো পর্যন্ত জঙ্গলের আরো গভীরে ভ্রমণ করছিল। ছুটে চলা জলের শব্দ এবং সতেজ কুয়াশা বাতাসকে ভরিয়ে দিয়েছে, তাকে উৎসাহিত করেছে। এবং সেখানে জলপ্রপাতের কাছে একটি বিশাল গাছের উপরে তিমি অবশেষে কিংবদন্তি বড় বানরের এক ঝলক দেখতে পেল। তিমি বড় বানরকে দেখেই প্রকম্পিত হয়ে গিয়েছিল। এর একটি মহিমান্বিত উপস্থিত ছিল, ঘন পশম এবং বড় বড় চোখ। কি বিশাল বানর এবং জ্ঞানী চোখ ও জঙ্গলের গোপনীয়তা ধরে রেখেছে বলে মনে হয়। তিমি ধীরে ধীরে বড় বানরের কাছে যেতে লাগলো, সম্মান এবং প্রশংসা দেখিয়ে। আশ্চর্যজনকভাবে বড় বানরটিও তার উদ্দেশ্য বুঝতে পেরে গিয়েছে এবং তাকে কাছে আসতে দেয়। তারা অল্প কিছুক্ষণের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক করে। তারা কয়েক ঘন্টা একসাথে কাটিয়ে দেয়। তিমি তার গল্প এবং স্বপ্নগুলি ত্যাগ করে নিচ্ছে যখন বড় বানরটি মনোযোগ সহকারে শুনছিল। তিমি তার মনের যত আবেগ মন কথা আছে সবগুলো বড় বানরের সাথে শেয়ার করল। সে বলতে লাগলো, আমি তোমাকে দেখার জন্য কত পথ হেঁটেছি, কত কিছু দেখেছি। সেই দিন থেকে তিমি এবং বড় বানরের একটি অটুট বন্ধন তৈরি করে, যা তিমিকে পরবর্তী জঙ্গলে যাওয়ার জন্য উৎসাহিত করত। তিমি যখনই পারত জঙ্গল পরিদর্শন করত, তার দুঃসাহসিক কাজগুলি ভাগ করে নিত এবং বড় বানরের কাছ থেকে জ্ঞান অর্জন করত। গ্রামবাসী তিমির সাহসিকতা এবং জঙ্গলের প্রতি ভালোবাসা অনুপ্রাণিত হয়ে প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে প্রাণীদের সম্মান করত, যা তারা আগে কখনো করেনি। তারা প্রতিনিয়ত গাছ কাটত, জঙ্গলগুলো সাফ করে দিচ্ছিল, পশু পাখি মারা যাচ্ছিল। কিন্তু তিমির এই দুঃসাহসিক অভিযানের মাধ্যমে তারা সেটা বন্ধ করতে বাধ্য হল। চারপাশের সৌন্দর্য রক্ষা করতে শিখে গেছিল এবং তাই ছোট্ট ছেলে এবং জঙ্গলের বড় বানরের গল্পটি প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে গেছে। এটি একটি কিংবদন্তি হয়ে উঠেছে, যা সবাইকে কৌতূহল, সম্মান এবং প্রাকৃতিক জগতের মধ্যে থাকা গুরুত্বের কথা মনে করিয়ে দেয়। বন্ধুরা, আমার গল্পটি যদি আপনাদের ভালো লাগে
অবশ্যই লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ আমার গল্পটি দেখার জন্য।